नमस्कार বিটিভি প্রাইম টাইম বাংলা খবরে আপনাদের স্বাগত জানাই। আমি বিভূতি মজুমদার। প্রথমে এই সংবাদ শিরোনাম। শিলচর মেহেরপুরে সংগঠিত হলো লোমহর্ষক ডাকাতির কাণ্ড। সশস্ত্র ডাকাত বাহিনী লুটে নিল নগদ অর্থ, অলংকার আদি। কোভিড পরিস্থিতি মোকাবিলায় শিলচরে অনুষ্ঠিত হলো সভা। প্রশাসনের উদ্যোগে শহরের বিশিষ্ট জনদের নিয়ে হলো সভা। नेट पीजी 2021 काउंसिलिंग प्रक्रिया विलम्ब। जूनियर डाक्तर आंदोलन द्वितीय दिन अब्याहत। एबारे जाच्छि विस्तारित खबरे। गतकाल राते शिलचर मेहरपुरे ग्वाला लेने संगठित हलो एक दुर्धर्ष डाकातिर कांड। सशस्त्र डाकात दल छिनिये निये गेल स्वर्णालंकार, नगद अर्थ। শিলচর মেহেরপুর কোয়ারপার সংলগ্ন আরসি গোয়ালা লেনে গতকাল রাতে সংগঠিত হলো এক দুর্ধর্ষ ডাকাতির কাণ্ড। প্রায় 15-20 জন সশস্ত্র ডাকাতের দল রাত প্রায় 2টা নাগাদ লেনের বাসিন্দা ব্যবসায়ী লালবাবু সিংহের বাড়িতে হানা দেয়। ডাকাতের দলটি দরজা ভেঙে করে প্রবেশ করে বন্দুক দেখিয়ে গৃহকর্তার হাত পা বেঁধে ঘরে থাকা নগদ অর্থ সহ সমস্ত সোনার অলংকার হাতিয়ে নেয়। ডাকাত দলটির হাতে বন্দুক, দা, শাবল আদি অস্ত্র ছিল ও মুখ ছিল কাপড়ে বাঁধা বলে জানালেন গৃহকর্তা। এই ঘটনায় সম্পূর্ণ মেহেরপুর এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনার খবর পেয়ে কাছাড়ের পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, শিলচর সদর থানার ওসি, গুঙ্গুর ফাড়ি ইনচার্জ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছেন। তবে এ খবর তৈরি করা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। তদন্ত অব্যাহত রয়েছে। बारिश हो रहा था। बारिश होने के बाद में थोड़ा थोड़ा साउंड करने लगा। हम लाल बाबू सिंह है, हमारा गाड़ी उड़ी का बिजनेस है। और जब हम लोग सब आदमी सोए हुए थे उस समय बारिश बिनी बिनी बारिश हो रहा था। बारिश होने के समय थोड़ा हमारा कान में एक आवाज़ आया जो कुछ साउंड आ रहा है। तो हम घर में एक बात भी किए जो क्या साउंड आ रहा है। तो बोले कुछ होगा बिलाई का, बहुत 2 बजे तो साउंड लगा तो हमको फिर विश्वास नहीं हुआ। कुछ डाउट लगे जरूर कुछ गड़बड़ है। गड़बड़ होने के डाउट के कारण हम यहाँ सोए हुए थे, उठ गए। उठने के बाद में हम लाइट जलाए। लाइट जलाने के बाद में क्या हुआ, हम एक जलना है वो जलना को खोले। खोलने के बाद में वो जो बंदे सब थे ना, वो बोला जे पुलिस रेड करो। हम बोला अभी क्या पुलिस का रेड है। इतना टाइम घर का दर्जा उर्जा सब तोड़ के अंदर से जितना भी सामान था, हम लोग हमारा हाथ बंद दिया, चादरा था मुँह से ढक दिया, जितना सामान था लेके चला गया। सोना वोना जो भी था, मेरा वाइफ का जो भी केस कितना था मालूम नहीं, लेकर चला गया। रूम में घुसा, घुसने के बाद दरवाज़ा तोड़ दिया। क्या करते हो आप? स्टूडेंट है। अच्छा, कौन से कॉलेज में? आर्यन कॉलेज। क्या बात है? फर्स्ट में मेरा रूम में घुसा, घुसने के बाद मेरा भाई को बांध दिया। बांधने के बाद विदाउट गोली फायरिंग किया। तो मैं डर के मारे उधर से निकला तो देखा कि 5-6 लोग घर में घुस रहे हैं। घुसने के बाद उधर निकला तो मेरे को भी बांध दिया। बांधने के बाद इन लोगों को लेके आया, 2-3 घर में रखा, मेरे को ऊपर लेके चला गया। ऊपर बांध के बैठा दिया। बैठाने के बाद अंकल का रूम में घुस गया। क्या बोले थे? एक तुम्हारे भैया को पकड़े के बाद फायरिंग किया। बोले चिल्लाओगे तो मार देंगे, गोली मार देंगे, पेट काट देंगे, पेट काट देंगे ऐसा। ओमिक्रन सह वर्तमान कोविड परिस्थिति मोकाबिला और वैक्सीन प्रदान प्रक्रिया के आरो त्वरान्वित करार क्षेत्रे व्यवस्था ग्रहण लक्ष्ये শিলচরের নাগরিকদের নিয়ে আজ প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হলো নাগরিক সভা। কোভিডের নতুন ভেরিয়েন্ট ওমিক্রনের মোকাবিলায় এবং বর্তমান পরিস্থিতি ও ভ্যাকসিন প্রদানের গতি ত্বরান্বিত করার লক্ষ্যে সর্বসম্মত পদক্ষেপ নিতে আলোচনার উদ্দেশ্যে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর বঙ্গভবনে এক নাগরিক সভা অনুষ্ঠিত হয় আজ। একই সাথে সভায় ভ্যাকসিন প্রদানে অনবদ্য অবদানের জন্য কিছু স্বাস্থ্যকর্মীকে সংবর্ধনা জানানো হয় এবং 2021 সালের কায়াকল্প পুরস্কার ঘোষণা করা হয়। সবাই কাছাড়ের জেলাশাসক কীর্তি জলি এবং প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় প্রমুখ। जिले का पॉपुलेशन काफ़ी हाई है। आफ्टर गुवाहाटी वी ऑलवेज हैड द हाईएस्ट नंबर इन टर्म्स ऑफ टारगेट एंड ऑल्सो इन टर्म्स ऑफ अचीवमेंट एंड बिकॉज बट हमारी आशा ये थी कि हम
एवरेज नहीं रहेंगे, हम क्लास टॉप करेंगे, हम स्टेट टॉप करेंगे। इसी में हमारी कोविड ट्रीटमेंट जब से शुरू हुई है, देन फर्स्ट डोज वैक्सीन, हमारा हमेशा हाई अचीवमेंट आ चुका है कंपैरेटिवली। एंड इवन इन दिस लेटेस्ट हर घर दस्तक प्रोग्राम, जहां हम क्लोज कर रहे हैं कि फर्स्ट डोज अभी ऑलमोस्ट क्लोज में आ चुका है, अभी सेकेंड डोज में फोकस करेंगे। क्लोज का अंतर ये नहीं है कि और फर्स्ट डोज वालों को नहीं देंगे, नेचुरली हमारा इतना पॉपुलेशन है, 13,18,000 का टारगेट लेके चले हैं, तो एक दो नाम तो छूटेगा ही, एक्सपेक्टेड है, 100% तो और भी डाउट आ जाता है। अब इन लोगों को कैसे हम कन्विंस करते हुए वैक्सीन के कवर के अंदर लाए। मेडिकल कॉलेजे नेट पीजी 2021 काउंसिलिंग प्रक्रिया विलम्ब हार प्रेक्षित एवं से काउंसिलिंग प्रक्रिया के त्वरान्वित करार दाबी जूनियर डाक्तरा आज द्वितीय दिने तर आंदोलन अब्याहत रेखे। शिलचर मेडिकल कॉलेजे जूनियर डाक्तर अनिर्दिष्टकालीन धर्मघट आज द्वितीय दिने अब्याहत रही। राज्य जुड़े जूनियर डाक्तरा नेट पीजी 2021 काउंसिलिंग प्रक्रिया विलम्बर बिुदे धर्णा बसे आर ही अंग हिसाब से शिलचर मेडिकल कलेज जूनियर डाक्तरा गत तीन दिन धर्णा बसे आ। शिलचर मेडिकल कलेजर प्रतिबादी डाक्तरा सांबा कथा बोलते गए कोविड महामारी फले नीट पिजि परीक्षा 2021 अनुष्ठित हार कथा छप्रिले तरपर सेप्टेम्बर स्थगित कर। सुप्रीम कोर्टे एक मामला चलते जेखने असंरक्षित लोक संरक्षण बिुदे मामला दायर कर, फलस्वरूप काउंसिलिंग आरो विलम्ब है और अक्टोबर थेके नवेम्बर एवं एखन जानुआरी पर्यन्त से ही तारीख बाड़ानो हयेछे। बर्तमाने 2021 सालेर तीनटी बैच थाका सत्त्वेओ मात्र दुटी बैच निये शिलचर मेडिकल कलेज चलछे। मेडिकल कलेजगुलोते आवासिक डाक्तारदेर जोगान नेई, फले बर्तमाने आवासिक चिकित्सकरा अतिरिक्त बोझा और अतिरिक्त काजेर चापे रयेछेन। अचिरेई जनशक्तिर अभावे स्वास्थ्य सेवा भेंगे पड़ते पारे, তাই নিট পিজি কাউন্সিলিং ত্বরান্বিত করার জন্য মাননীয় সুপ্রিম কোর্টকে অনুরোধ করেন তারা। অন্যথায় তারা সম্পূর্ণ পরিষেবা বন্ধ করে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও জানান। নম্বর দিন আমাদের স্ট্রাইকের, আমরা জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন শিলচর মেডিকেল কলেজের তিন দিন থেকে স্ট্রাইক করছি। এটা নিট পিজি কাউন্সিলিং ওটার এগেইনস্টে, আমাদের নিট পিজি কাউন্সিলিং দিয়ে ডাক্তাররা সব ভর্তি হয়, জুনিয়র ডক্টররা 2021 করোনার জন্য এটা পিছিয়ে যায়, যেতে যেতে এটা এখন সুপ্রিম কোর্টে নভেম্বর থেকে কেস চলছে, ওইটা নিয়ে এখন জানুয়ারিতে ডেট পেয়েছে, যার জন্য 2021 পুরো ব্যাচ আসেনি। হয়তো আমরা আগেও অনেক স্ট্রাইক করেছি, অনেকে এখানে শিলচরের লোকাল যারা আছেন জানেন যে আমরা তিন দিন থেকে স্ট্রাইক করছি, আজ আমাদের থার্ড ডে। স্ট্রাইকের মেইন কারণ হলো আমাদের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, মাননীয় সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কাছে আমাদের রিকোয়েস্ট যে কাউন্সিলিংয়ের ডেটগুলো এরকম পিছিয়ে না দিয়ে দিয়ে ফার্স্ট ওয়েভ কাউন্সিলিংয়ে যাতে প্রসিড করে, কারণ থার্ড ওয়েভ অফ করোনা আসছে। আপনারা পুরো দেখেছেন 2021 সাল বছরটা কিরকম গেছে পুরো করোনায়, জুনিয়র ডক্টররা পুরো ডক্টর পুরো ডক্টর পুরো মেডিকেল ফ্যাকাল্টি পুরো অনেক স্ট্রেস গেছে ডিউটি দিয়ে দিয়ে। এখন অলরেডি একটা ব্যাচ নাই, নেক্সটে আরেকটা ব্যাচ যেতে চলেছে, একটা ব্যাচ থাকবে 100%-এর মধ্যে, শুধু 33% থাকবে, তো 33% দিয়ে তারপর যখন করোনা থার্ড ওয়েভ অলরেডি অল ইন্ডিয়াতে স্টার্ট হয়ে গেছে, 21-22 কেস এরকম পজিটিভ আসছে ডেইলি, 2-3 করে পজিটিভ আসছে, তখন যখন আরও ডক্টরের দরকার পড়বে তখন আমরা ইমার্জেন্সি সার্ভিস দেখব না করোনা গুলো দেখব। তো এতে কি হবে, নর্মাল জেনারেল মানুষ যারা আছে, লোকাল মানুষ, ওরা খুব এফেক্টেড হবে, হেলথ সিস্টেম পুরো কলাপস হয়ে যাবে, আর ডক্টর থাকবে না যে করোনা ডিউটি দিবে না এদিকে ইমার্জেন্সি ডিউটি দিবে। তাই আমাদের আজকে তিন নম্বর দিন, আমরা এতদিন থেকে রিকোয়েস্ট করে আসছি, আমাদেরকে ইউনিয়ন মিনিস্ট্রি, গভর্নমেন্ট অফ মিনিস্ট্রি থেকে শুধু ভার্বাল কমেন্ট দেওয়া আছে যে আমরা এটা ওরা প্রোগ্রেস করবে, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াকে রিকোয়েস্ট করবে, কিন্তু আমরা রিটেন কোনো স্টেটমেন্ট পাচ্ছি না। আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ইউনিয়ন হেলথ মিনিস্ট্রি সবার কাছে রিকোয়েস্ট যে ওইটার জন্য ওরা রিটেন কোনো এশিওরেন্স দেয় যে কাউন্সিলিং প্রোগ্রেস করার জন্য, যাতে বাই 31 ডিসেম্বর কাউন্সিলিং প্রসিড হয়, 16 ডিসেম্বর থেকে সুপ্রিম কোর্ট উইন্টার ভ্যাকেশনে চল যাবে, তখন কেসটা আরও লেট হয়ে যাবে, অলরেডি 6 জানুয়ারি ডেট দেওয়া, তো আরও লেট হয়ে পড়ে নেক্সট মে অবধি ব্যাচ আসবে না। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কাছে আমাদের রিকোয়েস্ট যে আমাদের এটা যেন ওরা দাবি মেনে নেয়, না হয় আমাদের স্ট্রাইক আমরা কন্টিনিউ করতে বাধ্য হব ফর ইনডেফিনিট পিরিয়ড।
কাছাড় জেলার ধলাই থানার অধীন সরসপুরে এক ভিন্নধর্মী যুবকের হাতে দোষিতা হল এগারো বছরের এক তরুণী। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে মূল অভিযুক্তকে আটক করেছে। ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের বাগাবাজারের নিকটবর্তী সরসপুর গ্রামে প্রতিবেশী ভিন্নধর্মী যুবকের লালসার শিকার হল এগারো বছরের এক নাবালিকা কিশোরী। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে। ঘটনার বিবরণে প্রকাশ, সরসপুর গ্রামের রবিদাস পদবীর কিশোরীটি এদিন সন্ধ্যা আনুমানিক পাঁচটা নাগাদ নিজের পরিবারের গৃহপালিত মুরগি খুঁজতে প্রতিবেশী তথা পাশের বাড়ির নিজামুদ্দিন লস্করের বাড়িতে যায়। আর তখন নিজামুদ্দিন লস্করের ছেলে আমরুল ইসলাম লস্কর উর্ফে নটু নাবালিকা কিশোরীটিকে ফুসলিয়ে ঘরের টয়লেটে নিয়ে ধর্ষণ করে। এদিকে কিশোরীকে খোঁজ করতে এসে নাবালিকার মা ঘটনা আঁচ করে টয়লেটের দরজা খুলে আপত্তিকর অবস্থায় আমরুলকে দেখে হাল্লা চিৎকার করেন ও মেয়েকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। পরে রাতে নিজামুদ্দিন লস্করের ছেলে আমরুল ইসলাম লস্করকে অভিযুক্ত করে কিশোরীর পরিবারের লোকেরা ধলাই থানায় এক মামলা দায়ের করেন। এদিকে ঘটনার খবর পেয়ে ধলাই থানায় ছুটে আসেন হিন্দুবাদী নেতা অমলেন্দু দাস। তিনি এই ন্যাক্কারজনক ঘটনার কঠোর ভাষায় নিন্দা জানিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। জানা গেছে রাতেই অভিযুক্ত আমরুল ওরফে নটুকে গ্রেফতার করেছে ধলাই পুলিশ। বাগাবাজারের নিকটবর্তী সরসপুর গ্রামের নিয়াজউদ্দিনের কুলাঙ্গার পুত্র নটু নামে এক মুসলমান যুবক ওই গ্রামের এগারো বছরের একটা নাবালিকা মেয়েকে আজ ধর্ষণ করেছে। সেই সংবাদ শুনে আমরা এখানে ধলাই থানায় এসে উপস্থিত হয়েছি। আমি ধলাই প্রশাসনের কাছে অনুরোধ করব, সেই নরপিশাচ নিয়াজউদ্দিনের কুলাঙ্গার পুত্র নটুয়ের যাতে এনকাউন্টার হয়, একটা এগারো বছরের নাবালিকা মেয়েকে কিভাবে রেপ করেছে। এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি, সঙ্গে থাকুন। শিলচরে এবার অত্যাধুনিক ও নিত্য নতুন বিবাহের ইমিটেশন জুয়েলারির সম্ভার নিয়ে এলো ওয়াও কালেকশনস লোকনাথ জুয়েলারি কমপ্লেক্স আনন্দত্ত রোড শিলচর। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের ইমিটেশন জুয়েলারি, সেটা দৈনন্দিন ব্যবহারের জন্যই হোক কিংবা বিয়ে অথবা কোনো অনুষ্ঠানের জন্যই হোক, এখানে পেয়ে যাবেন আপনাদের সমস্ত চাহিদার অলংকার। এছাড়াও প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ডিসকাউন্টস। এক হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন চোকার এবং তিন হাজার টাকার কেনাকাটায় পেয়ে যাবেন ব্র্যান্ডেড চেইন প্যান্ডেন্ট সম্পূর্ণ বিনামূল্যে। শুধু এতটাই নয়, পাঁচ হাজার বা তার থেকে বেশি টাকার কেনাকাটায় উপহার হিসেবে পেয়ে যাবেন রূপোর সিঁদুরের কাঠি। এই অফার থাকছে এক ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার একুশ পর্যন্ত। তাই দেরি না করে আজই চলে আসুন ওয়াও কালেকশনস লোকনাথ জুয়েলারি কমপ্লেক্স এন এন দত্ত রোড শিলচর। কন্ট্যাক্ট নাম্বার 7002611747। লোকনাথ জুয়েলার্স এন এন দত্ত রোড শিলচর। এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের আকর্ষণীয় ডিজাইনের টাই চেইন, চৌকাহার, পুতির চৌকাহার, সীতাহার, নেকলেস, পলা নেকলেস, ফ্যান্সি পলা, পাঁচ শাখা, ফ্যান্সি শাখা, চেন, লকেট, ঝুমকো, বালা, ছেলে ও মেয়েদের ডিজাইনার আংটি, দুল, চোর, মান্তাসা, কঙ্কন, আয়স্ত, ব্রেসলেট আদি নিত্য নতুন ডিজাইনের এইচইউআইটি হলমার্কের সোনার অলংকার। তাই গহনা কিনতে আজই চলে আসুন আপনাদের নির্ভরযোগ্য অলংকার প্রতিষ্ঠান লোকনাথ জুয়েলার্সে এন এন দত্ত রোড শিলচর। কন্ট্যাক্ট নাম্বার 9401962421, 9401146094। রাইমিং কিডস কর্নার প্রি স্কুল, অত্যাধুনিক সমস্ত সুবিধা সম্পন্ন এই প্রি স্কুলে রয়েছে ডিজিটাল ইন্টারেক্টিভ ক্লাসরুম, ইন্টিগ্রেটেড লার্নিং সিস্টেম, লো স্টুডেন্ট টিচার রেশিও, স্পেশাল অর রিয়েল টাইম অ্যাক্টিভিটিস, আর পুরো স্কুল রয়েছে সিসিটিভি ক্যামেরার আওতায়। তাছাড়াও রয়েছেন অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। শুধু এতটাই নয়, এখানে রয়েছে অ্যাবাকাস, ডান্স, আর্ট ও যোগা প্রশিক্ষণের ব্যবস্থা। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে সরাসরি যোগাযোগ করুন রাইমিং কিডস কর্নার প্রি স্কুল, কলেজ রোড পয়েন্ট, ডিসি কলেজের পাশে, শিলচর 7880004।
ফোন নম্বর 9706054799। অত্যাধুনিক ও নিত্য নতুন ডিজাইনের সোনা ও হীরের গহনার সম্ভার নিয়ে এবার হাজির হলো সোনার সংসার জুয়েলার্স আনন্দত্ব রোড শিলচর। এখানে আপনারা পেয়ে যাবেন মন মাতানো হলমার্কযুক্ত ব্র্যান্ডের সোনার গহনা, সঙ্গে পাবেন আকর্ষণীয় হীরের গহনাও। তাছাড়া সোনার সংসার জুয়েলার্স থেকে প্রতি 50,000-এর অধিক টাকার কেনাকাটায় পাবেন আকর্ষণীয় উপহার, আর 5,00,000 টাকার উপরের কেনাকাটায় পাবেন নিশ্চিত ডায়মন্ড রিং উপহার। এছাড়াও হীরের অলঙ্কারের মজুরিতে রয়েছে 100% এবং সোনার গহনার মজুরিতে রয়েছে 50% ছাড়। তাছাড়াও রয়েছে কিস্তিতে সোনা কেনার সুযোগ, 12 মাসের কিস্তি প্রদান করলে 13 নম্বর মাসের কিস্তি ফ্রি, পুরানো সোনার পরিবর্তে এখানে পাবেন নতুন সোনা, আর 50,000 টাকায় পেয়ে যাবেন বিয়ের সম্পূর্ণ সেট। তাই দেরি না করে আজই আসুন সোনার সংসার জুয়েলার্স আনন্দত্ব রোড শিলচর। ফোন নম্বর 9395163088, 9395178117। ফিরে এলাম বিরতির পর। লক্ষ্মীপুর মহকুমার আলিপুর হাসপাতালে রবিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো অক্সিজেন প্ল্যান্টের। এই প্ল্যান্টের শুভ উদ্বোধন করলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। লক্ষ্মীপুর মহকুমার আলিপুর হাসপাতালে অক্সিজেন প্ল্যান্টের উদ্বোধন করা হলো গতকাল। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি ফিতা কেটে আলিপুর হাসপাতালের অক্সিজেন প্ল্যান্টের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর এক সভায় বক্তব্য রাখতে গিয়ে আলিপুর হাসপাতালের পূর্বের চিকিৎসকরা যেভাবে রোগীদের চিকিৎসা সেবা করে আলিপুর হাসপাতালের নাম উজ্জ্বল করেছেন তা তুলে ধরেন। এর 15-20 বছর পূর্বে শিলচর সিভিল হসপিটাল হয়তো স্থাপিত হয়েছে, কিন্তু আলিপুর হসপিটাল আমি সন জানতাম না, আজকে জানলাম 1935, অলমোস্ট আরো 14 বছর পর আমরা 100 ইয়ার সেটাকে কমপ্লিট করব। এবং এই এলাকাতে শুধু না, এন্টার বরাকভেলিতে আজকের দিনেও আলিপুর হসপিটালে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। মিজোরাম মণিপুর থেকে হয়তো আজকের দিনে আসেন কিনা আমি জানি না, কিন্তু বরাকভেলির প্রত্যেক জায়গা থেকে আজকের দিনেও মানুষ আলিপুর হসপিটালে যান। আমরা লক্ষ্মীপুরে আমি বিধায়ক হওয়ার আগেও যখন শুনতাম যে কেউ অসুস্থ হয়েছেন, আমরা বলতাম মেডিকেল করব না, আমরা আলিপুর যাব। এবং আলিপুর হসপিটালে যারা কর্মকর্তারা আমার কাছেও গিয়েছিলেন, গিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। আমি একবার ডিসির সঙ্গে আলাপও হয়েছিল হসপিটালের ব্যাপারে, ডিসি বললেন যে না এটা খুব ভালো চ্যারিটেবল হসপিটাল, আলিপুর হসপিটালের তরফ থেকে খুব ভালো সার্ভিস মানুষ পায়। এবং একটা সমগ্র বরাকভেলির মানুষের কাছে শুধু নয়, পুরো আসামের মানুষের কাছে ডিএমসি বা আলিপুর হসপিটাল নামে এটা যেভাবে আজকের দিনে খ্যাতি লাভ করেছে, এজন্য আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আমার অভিনন্দন গ্রিটিংস আপনাদেরকে আমি জানাচ্ছি। মাই নেম ইজ মিস্টার জনসন সিংসন, সার্ভিং অ্যাজ সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অফ বারোস মেমোরিয়াল ক্রিসেন্ট হসপিটাল সোসাইটি। অন মাই সাইড মিস্টার সঞ্জয় ভট্টাচার্যি, প্রিন্সিপাল স্কুল অফ নার্সিং। টুডে উই আর very happy and delighted. By the grace of the Almighty God, we could inaugurate our newly constructed oxygen plant. And we want to thank the Embers International, United States of America, for consenting our request. And they were very much kind enough and generous to donate the required fund for the newly constructed oxygen plant. So we want to thank them from the bottom of our heart. At the same time, we were very much privileged to have our Honorable MLA, Sri Kaushik Rai, to come and inaugurate the newly constructed oxygen plant. So we are also very much thankful to him for consenting our request. Well, our oxygen plant is 80 liters per minute. So we would like to thank our donors because our hospital is located in a remote and far-flung area, and in our Lakhipur constituency, this is the only oxygen plant that we have. একজনের ক্ষেতের দান কেটে নিয়ে গেল অপরজন।
আর এতে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা দায়েরের তিন দিন পরও কোনো ধরনের প্রক্রিয়া গ্রহণ করছে না পুলিশ, তাই ক্ষোভ ব্যক্ত করলেন ধানক্ষেতের মালিক। কথায় আছে, কারোর পাকা ধানে মই দেওয়া অন্যায়। আর ঠিক সেই কাজটাই করলেন উত্তর কৃষ্ণপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা খলিল উদ্দিন লস্কর। একজনের জমির ফলন্ত ধান উজাড় করে কেটে নিয়ে যাওয়ায় তার বিরুদ্ধে মামলা করলেন জমির স্বত্বাধিকারী জলিল উদ্দিন বরপুইয়া। যদিও মামলা করার সপ্তাহ দিন অতিবাহিত হলেও পুলিশের নীরব ভূমিকা সন্দেহজনক। জানা যায়, উত্তর কৃষ্ণপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা জলিল উদ্দিন বরবুইয়ার 24 কাটা জমিতে এবার বেশ ভালোই ফলন হয়েছিল, কিন্তু গত 27 নভেম্বর রাতে খলিল উদ্দিন লস্কর দলবল নিয়ে সেই ধান কেটে নিয়ে যান। পরদিন হারানো ধান ফিরে পেতে ঘুঙ্গুর পুলিশ আউটপোস্টে ভারতীয় দণ্ডবিধির 147, 447 এবং 379 দ্বারায় খলিল উদ্দিনের বিরুদ্ধে মামলা দায়ের করেন জলিল উদ্দিন। মামলার নম্বর হচ্ছে 4186/2021। মামলা করার আজ 1 সপ্তাহ দিন পেরিয়ে গেলেও অভিযুক্তের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়ায় পুলিশের ভূমিকায় সন্দেহ প্রকাশ করেছেন জমির মালিক। এবার হইল আমার নিজস্বত্বারি করি, আমার নিজস্বত্বের রাত্রে ধান কাটিয়ে লিয়ে গেছে। কোন জায়গা? উত্তর কৃষ্ণপুর। আলম হোসেন মজুমদার, উত্তর কৃষ্ণপুর পাটপৌরে আমার নানী বাড়ি। বিগত 2-3 বছর তনে জমিন মাফিয়া খলিল উদ্দিনে আমার নানার সম্পত্তি নিয়ে ক্ষতিগ্রস্ত করিয়া আসছেন। এবছর আমার মামায় ক্ষেত করার ফলে এখন 2-3 দিন আগে একদিন রাত্রে দে দানটা ডাইয়াল নিয়ে গেছে গিয়া খলিল উদ্দিন জমিন মাফিয়া খলিল উদ্দিনে। দেখুন, এখন আমার মামা গরিব মানুষ, এই দান খাইয়া এই জমিনের দান দিয়া তাই আহার করিয়া আসইন বাসইন। হাইলাকান্দি সমাজ কল্যাণ বিভাগের অধীন মহিলা শক্তি কেন্দ্রের উদ্যোগে আজ হাইলাকান্দির আলগাপুরে অনুষ্ঠিত হলো মহিলা সচেতনতা র্যালি ও সভা। মূলত মহিলাদের বিরুদ্ধে হওয়া অপরাধের বিরুদ্ধে মহিলাদের সচেতন করে তোলার লক্ষ্যে হলো এই অনুষ্ঠান। মহিলাদের বিরুদ্ধে অপরাধ দমনে পদযাত্রা, সভা সমিতির মাধ্যমে সচেতনতামূলক জোরদার প্রচারাভিযান চালানো হয় আলগাপুরে। মঙ্গলবার সমাজকল্যাণ বিভাগের অধীনে মহিলা শক্তি কেন্দ্রের উদ্যোগে আলগাপুর আইসিডিএস কার্যালয়ের মহিলাদের বিরুদ্ধে অপরাধ দমনে সচেতনতামূলক পদযাত্রা ও কর্মশালায় সামিল হয়ে বক্তব্য রাখেন আলগাপুর অ্যাটাচড সার্কেল অফিসার রিচা নিপেন, আলগাপুর ডেভেলপমেন্ট ব্লকের বিডিও সমুজ্জ্বল জ্যোতি গগৈ, আলগাপুর আইসিডিএস এর সিডিপিও বাবলি দেব, মহিলা উন্নয়ন আধিকারিক পমি পাটিকার, ASRLM এর ব্লক কোঅর্ডিনেটর আনসার আহমেদ প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে লিঙ্গ বৈষম্য দূর করার উপর গুরুত্ব আরোপ করেন। বলেন, মহিলাদের বিরুদ্ধে অপরাধ দমন ও সহায়তায় মহিলা শক্তি কেন্দ্র ও ওয়ান স্টপ কেন্দ্র কাজ করছে, মহিলাদের আইনি অধিকারও রয়েছে, এ ব্যাপারে সচেতন হয়ে মহিলারা সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। এ বিষয়ে বক্তারা তৃণমূল স্তর থেকে ব্যাপক জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন। লক্ষ্যমূদের এটাই হোক, যৌন হয়রানি বন্ধ হোক। আমি একটা শিক্ষিত ঘর থেকে বিলং করছি, কিন্তু কোনো না কোনো জায়গায় আমার ফ্যামিলি তো হয়তো আশা আছে যে ছেলে হবে, আমার মেয়ে পড়ে, এরকম হয় তো মানসিক যে আমাদের যে চিন্তাধারা, এটা প্রথম দরকার আশ্রম এইগুলো ধর। তো আমি সেইটো ভায়োলেন্স যোনটো আমার হিংসা হয় এগেইনস্ট উইমেন, নারী আর চিলড্রেনের এগেইনস্ট, যেটা আমি কেনেকা খতম করব পারো, কেনেকা হেল্প করব পারো। সংবিধান মতে আমার আইন দিয়া হয়েছে নারীর প্রোটেকশন আর চাইল্ড প্রোটেকশনের কারণে, তো সেই যোনটো আমার রাইটস দিয়া হয়েছে সংবিধান মতে সেইটো আমি ইউজ করব পারি। এটা আপনাদের কিয় ভাবিছে, ইয়াত আপনাদের গ্রাসরুট লেভেলত কাম করে। প্রধানমন্ত্রী ফার্মেলাইজেশন অফ মাইক্রো ফুড প্রসেসিং সেন্টার স্কিমের অধীনে করিমগঞ্জে আজ অনুষ্ঠিত হলো এক সচেতনতামূলক সভা এবং ঋণগৃহীতাদের গ্রহণ করা হলো আবেদন। ক্ষুদ্র ব্যবসায়ীদের হিতার্থে সরকার বর্তমানে অধিক তৎপর, তাদের জন্য বৃহৎ প্রকল্প হাতে নেওয়া হয়েছে যাতে ক্ষুদ্র ব্যবসায়ীরা নিজেকে স্বাবলম্বী করে তুলতে সক্ষম হন। মুড়ি বা পিঠে তৈরি, না হয় আচার বা পনির তৈরি, না হয় অন্য খাদ্য সামগ্রী তৈরি করে লাভের মুখ দেখেছেন ব্যবসায়ীরা। সাহায্যের হাত বাড়িয়ে দিতে সরকার কোনো কার্পণ্য করছেন না। প্রধানমন্ত্রী ফর্মালাইজেশন অফ মাইক্রো ফুড প্রসেসিং এন্টারপ্রাইজেস স্কিম
সচেতনতা ও তালিকাভুক্তকরণ কার্যক্রমে এভাবেই মনের কথা ব্যক্ত করেন অতিথিরা। দক্ষ ও আগ্রহী একজন ক্ষুদ্র ব্যবসায়ী খানিকটা শ্রম দিলে পরবর্তীতে সে একজন বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে পরিগণিত হবে তা বলার প্রয়োজন রাখে না। ব্যাংক থেকে অর্থ ধার নিয়ে সঠিকভাবে কাজ করার আহ্বান জানানো হয়। অসম ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন রাজ্য সরকারের পক্ষে মনীষা চৌধুরী ও নয়নিকা বর্মন অতি প্রাঞ্জল ভাষায় কার্যক্রমের উদ্দেশ্য নিয়ে আলোকপাত করেন। অন্যান্যদের মধ্যে করিমগঞ্জের জেলাশাসক মৃদুল যাদব, জেলা পরিষদের সিইও অমলেন্দু রায় প্রমুখ বিশিষ্টজনেরাও সামিল ছিলেন। খাদ্য প্রক্রিয়া গঠনের বিভিন্ন দিক নিয়ে প্রজেক্টরের মাধ্যমে সবার সামনে তুলে ধরা হয়। বিভিন্ন এসএসজি গ্রুপ সহ অন্যান্যরা এই কার্যক্রমে উপস্থিত ছিলেন। और आपको मैं ये भी इनसे रिक्वेस्ट करूंगा कि बता सकें कि बाकी जिलों में क्या क्या काम हो रहा है, क्योंकि सिलचर में बताते हैं पाइनएप्पल हो रहा है और अलग अलग जिलों में अलग अलग तरह से काम हो रहा है। सो आप लोगों को जानकारी हो जाएगी कि हम ये भी कर सकते हैं, ऐसा भी हो सकता है, एंड वेरियस काइंड ऑफ इंफॉर्मेशन इज विल बी प्रोवाइडेड। और आई होप दैट विद दिस प्रोग्राम विल गेट मोर न्यू प्रोडक्टिव ऑर्गेनाइजेशन, मोर फूड प्रोसेसर ऑर्गेनाइजेशन विल बी फॉर्म्ड, एंड with this the income of our SHGs and the employability of our SHGs will increase in near future. লাখ টকাৰ প্ল্যানিং এটা কৰিছে আৰু সেই 1 লাখ টকাৰ 35,000 টকা আমি নিজৰ পিনৰ পৰা দিম, 10,000 টকা আপুনি নিজৰ সৰি 35,000 টকা আমি গভৰ্ণমেণ্টৰ পিনৰ পৰা দিম, 10,000 টকা আপুনি নিজে লগাব, বাকী যিটো 55,000 টকা হ'ব সেইটো বেংকে আপোনাক মৰ্গেজ ফ্ৰী লোন দিব, ঠিক আছে? শেষ করার আগে সংবাদ শিরোনাম আরো একবার। শিলচর মেহেরপুরে সংগঠিত হল লোমহর্ষক ডাকাতির কাণ্ড, সশস্ত্র ডাকাত বাহিনী লুটে নিল নগদ অর্থ অলংকার আদি। কোভিড পরিস্থিতি মোকাবিলায় শিলচরে অনুষ্ঠিত হল সভা, প্রশাসনের উদ্যোগে শহরের বিশিষ্ট জনদের নিয়ে হল সভা। নেট পিজি 2021 কাউন্সিলিং প্রক্রিয়ায় বিলম্ব, জুনিয়র ডাক্তারদের আন্দোলন দ্বিতীয় দিনেও অব্যাহত। ভিটিভি প্রাইম টাইম বাংলা খবর আজ এ পর্যন্তই, নমস্কার।